হ্যালো বন্ধুরা, সবাই কিরম আছেন? আশা করি সবাই ভালো আছেন। এস গড ফার্মিং থেকে সবাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আলোচনা করাম যে বহুতের এরকম কমেন্ট আয়, বারবার কমেন্ট আয় যে ছাগলের সর্দি কাশির সমস্যাটা দূর হইতেছে না। বহুত জাতের মেডিসিন করার পরেও, হোমিওপ্যাথিক মেডিসিন, এলোপ্যাথিক মেডিসিন এইগুলি করার পরেও বহুত সমস্যা, যে সর্দি কাশির সমস্যাটা দূর হইতেছে না। তাই আমি আজকে আপনাদের সামনে একটা আয়ুর্বেদিক মেডিসিন নিয়ে আসি, যে নাকি আয়ুর্বেদিক তুলসী ড্রপ বিলাক। বন্ধুরা, এটার মধ্যে 5টা তুলসী সংযুক্ত থাকে, 5টা তুলসী যোগ করা থাকে, কি পঞ্চ তুলসী বিলাক বা তুলসী সিরাপ বিলাক। বন্ধুরা, এই ড্রপটা আমি নিজে ব্যবহার করছি, তাই এর সঙ্গে শেয়ার করতেছি। বন্ধুরা, এটা তুলসী ড্রপ আবার করতেছি। এটার মধ্যে 5টা তুলসী সংযুক্ত থাকে, 5টা তুলসী থাকে, তা পঞ্চ তুলসী বিলাক। বন্ধুরা, এই ড্রপটা এনারা ইউজ করে দেখতে পারো। বন্ধুরা, এই ড্রপটা খাওয়ানোর নিয়ম হইতেছে গিরা সকালে 10 ফোঁটা করে উষ্ণ গরম জলের সঙ্গে মিক্স করে দিবেন, আর বিকালে 10 ফোঁটা করে এই উষ্ণ গরম জলের সঙ্গে মিক্স করে দিবেন। দিনে 2বার এইভাবে দিবেন। এইভাবে এই ড্রপটা ইউজ করবেন। বন্ধুরা, আশা করি যে নাকি সর্দি কাশির সমস্যাটা দূর হয়ে যাব। বন্ধুরা, আমি অনেক হোমিওপ্যাথিক এবং এলোপ্যাথিক মেডিসিন ব্যবহার করার পরেও আমার কিছু সমস্যা হয়েছিল, তাই এই ড্রপটা আমি ব্যবহার করছি। তাই আমি খুব ফল পাইছি, তাই অনেকের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা, আশা করি যে সর্দি কাশির সমস্যাটা দূরে যাব। বন্ধুরা, আমি ড্রপটা খুললেও দেখাই দিলাম যে এরকম থাকে। বন্ধুরা, এই পঞ্চ তুলসী ডাইনেরা ব্যবহার করতে পারেন। আশা করি যেটা নাকি সর্দি কাশির সমস্যাটা দূরে যাব। বন্ধুরা, এটা একটা কমেন্টের ভিডিও বানাইলাম। আজকে এই পর্যন্ত। এই ভিডিওটা কিরম লাগলো, যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওর মধ্যে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অল নোটিফিকেশনটা ক্লিক করে রাখবেন। বন্ধুরা, এই চ্যানেলের যোগে দিয়ে ছাগল পালনের গট ফার্মিংয়ের বিভিন্ন তথ্য, ওষুধ, মেডিসিন এবং চিকিৎসা নিয়ে কথা তুলে ধরা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ।